আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব পাখির বাচ্চাকে কোন মেডিসিন দিলে পাখির বাচ্চা দ্রুত বড় হবে সেই বিষয়ে আপনাদেরকে একটি ভালো ধারণা দেব। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। আর ভিউয়ার্স, অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন, কেননা আপনারা যত বেশি আমার ভিডিওতে লাইক দিবেন তত মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছাবে। তো অবশ্যই এই চ্যানেলটা গ্রো করার জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স, আপনারা যে কেউ স্বল্প হাদিয়াতে পাখি বিক্রয়ের অ্যাড এই চ্যানেলে দিতে পারেন। এই চ্যানেলে পাখি বিক্রয়ের অ্যাড দিলে আশা করা যায় আপনার পাখি বিক্রি হবে। তো অবশ্যই আপনারা পাখি বিক্রি করতে চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি বিক্রয়ের অ্যাড এই চ্যানেলে দিতে পারবেন। এই জন্য আপনারা কমেন্ট করে জানান আমি পাখি বিক্রয় করতে চাই, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনারা সেই নাম্বারে পাখির ভিডিও পাঠালে হবে। এছাড়া আপনারা যে কোনো আপনার পণ্য বিক্রয়ের জন্য অ্যাড এই চ্যানেলে দিতে পারেন স্বল্প হাদিয়াতে। তো অবশ্যই আপনারা যারা বিক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানান। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, পাখির বাচ্চা যত দ্রুত বড় হবে তত আমরা চিন্তামুক্ত হই, কেননা পাখির বাচ্চা যখন ছোটো থাকে তাদের গ্রোথ ঠিকমতো হয় না এবং গায়ে যদি পালক ঠিকমতো না গজায় সেক্ষেত্রে পাখি সুন্দর লাগে না, এবং পাখি যদি সুস্থ না থাকে পাখি দেখা গেল আমরা বিক্রয় করতে চাইলে বা দেখতেও ভালো লাগে না, নানাবিধ সমস্যা হয়ে থাকে। তো এই জন্য আপনার পাখির বাচ্চার বয়স যখন 25 থেকে 26 দিন হবে অথবা 1 মাস প্লাস হবে, দেখা যায় যে আপনার পাখির গ্রোথ বাড়তেছে না, তো সেক্ষেত্রে আপনারা একটা মেডিসিন ইউজ করতে পারেন। এটা কোনো পাখি ছোটো বাচ্চাদের ইউজ করলে সমস্যা হবে না পাখির জন্য। তো এই মেডিসিনটার নাম হলো জিসবেট। এটা আপনার দাম মাত্র 40 টাকা। এটা আপনার 1.5 থেকে 2 মিলি আপনারা 1 লিটার পানিতে 5 থেকে 6 দিন দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার পাখির বাচ্চা যদি পালক না গজায়, পাখির গ্রোথ যদি কম হয়, সেক্ষেত্রে কিন্তু খুব কার্যকরী একটি কাজ করবে এই মেডিসিনটি। তাই আপনারা জিসবেট মেডিসিনটা অবশ্যই পাখিকে দিতে পারেন পাখির গ্রোথ বাড়ার জন্য এবং পাখির পালক গজানোর জন্য। এটা আপনার পাখিকে দিলে পরে আপনার পাখি আশা করা যায় দ্রুত বড় হবে, গ্রোথ বাড়বে এবং পালকও খুব সুন্দরভাবে গজাবে। তো অবশ্যই আপনারা এই পাখিকে মেডিসিনটা দিবেন। তো এই মেডিসিনটা আপনার যে কোনো হাঁস মুরগির ভেট ফার্মাতে পাবেন, মাত্র 40 টাকা নেবে। অনেকেই কিন্তু বুঝে না যে আসলে কোন জায়গা থেকে মেডিসিন কিনবেন। পশু পাখির যে মেডিসিনগুলো আছে, বিশেষ করে পাখির জন্য কিন্তু এইভাবে কোনো মেডিসিন তৈরি করা হয় না, তবে হাঁস মুরগি গরু ছাগলের যে মেডিসিনগুলো আছে সেগুলোই কিন্তু পাখিকে দেওয়া হয়। তো এই জন্য আপনি যদি আপনার পাখিকে যে কোনো মেডিসিন ইউজ করতে চান, তাহলে পরে আপনারা যেখানে হাঁস মুরগির ওষুধ বিক্রয় করা হয় ওইসব দোকানে গেলে, আমরা সাধারণত ইউটিউবারেরা বা বিভিন্ন পাখির ফেসবুক গ্রুপে যে পাখির মেডিসিন সাজেস্ট করা হয় ওই মেডিসিনগুলো আপনার হাঁস মুরগির ভেট ফার্মাতে পাবেন, সেখান থেকেই কিনবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আবার রিকোয়েস্ট করছি ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।